নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। আপনারা দেখছেন পিয়ার ভিলেজ কিচেন। আবার চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। আজকে করব ঝিঙে পোস্ত দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তাই এখানে ঝিঙে নিয়েছি 3টে, আর এটাকে ভালোভাবে কেটে ধুয়ে সাফা করে নিয়েছি। ঝিঙেগুলো কিন্তু বেশ টাটকা ঝিঙে। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেখুন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কেটে ধুয়ে সাফা করে। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, আর দিব হাফ চা চামচ সর্ষের তেল। এবার চিংড়ি মাছটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর সকল বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে। চিংড়ি মাছগুলোকে দেখুন ভালোভাবে মেখে রেখে দিলাম। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিব। এর মধ্যে দিলাম পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে 1 চা চামচ, 4টে শুকনো লঙ্কা, কয়েক টুকরো আদা। এবার দিব জল দিয়ে কিছু সময় ভিজতে দিব মশলাগুলোকে। এটাকে আমি ভিজিয়ে নিয়ে পেস্ট করব। এবার আমি এর মধ্যে দিলাম কাজু বাদাম। এটাকে আমি একটু সময় ভিজার পর পেস্ট করে নিব। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল চিংড়ি মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। তেলগুলো গরম হয়ে গিয়েছে। চিংড়ি মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। দেখুন কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে এসেছে। এবার আমি মাছগুলো তুলে নিব একটা ছান্তার সাহায্যে। সবগুলো মাছ আমি একটা ছান্তার সাহায্যে তুলে নিলাম পাত্রে। আমি কিন্তু এই মাছ ভাজার তেলেই ফোড়ন দিব। এই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়েও এসেছে। ফোড়নে দিলাম জিরেটা ভালোভাবে ফোড়ন হয়ে আসলে ফোড়নটা ভালোভাবে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কেটে রাখা টমেটো। একটা টমেটো আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। এটাকে আমি তেলে দিয়ে দিলাম। একটু সময় নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি টমেটোটাকে। এবার আমি এর মধ্যে ঝিঙে অ্যাড করে দিচ্ছি। ঝিঙেগুলো কিন্তু খুব কচি। এই কচি ঝিঙেগুলো দিয়ে এরকম রেসিপি করলে কিন্তু খেতে দারুণ লাগে। এটাকে ফোড়নের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি বেশ কিছু সময় ধরে। ঝিঙেগুলোকে ভালোভাবে মিশিয়ে দিলাম ফোড়নের সঙ্গে। এবার আমি এর মধ্যে স্বাদের জন্য লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ঝিঙেটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এবার লবণ হলুদটা দিয়ে
বেশ কিছু সময় ঝিঙেগুলো আমি ভেজে নেব। ঝিঙেগুলো লাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন ঝিঙেগুলো কিন্তু আমি বেশ কিছু সময় ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে মশলাটা আমি মিক্সিং জারে পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এটাকে আমি ঝিঙের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। মশলাটাকে বেশ কিছু সময় নাড়াচাড়া করে ঝিঙের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এটা কিন্তু খেতেও অপূর্ব লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে ঝিঙের এই রেসিপি একবার করে খেয়ে দেখবেন। আশা করছি আমার বন্ধুদের সকলেরই ভালো লাগবে। দেখুন একটু সময় ঢাকা দিয়ে ঢাকাটা তুলে নিচ্ছি। ঝিঙেগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর মশলাটাও ভালোভাবে ঝিঙের গাত লেগে গেছে। আর কিছু সময় নাড়াচাড়া করে দিয়ে এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিব। মিক্সিং জারটা ধুয়ে আমি জল অ্যাড করে দিলাম। জলটা আমি বেশি দিব না। এবার ঝোলটাকে ফুটতে দিব। ঝিঙে তো এমনিতেই নরম, আগে থেকে সিদ্ধ হয়ে গিয়েছে, এর মধ্যে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু জল দিয়ে জাল করে নিতে হবে। দেখুন ভালোভাবে কিন্তু জাল হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে মিশিয়ে দিচ্ছি ঝোলের সঙ্গে। চিংড়ি মাছটা দিয়ে একটু সময় জাল করে নিব। আর একটুখানি চিনি অতি অবশ্যই দিবেন। চিনিটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলগুলো চিংড়ি মাছের মধ্যে ঢুকে যাবে ভালোভাবে। দেখুন এবার রেসিপি কিন্তু আমার প্রায় শেষের দিকে। এতটা সময় ধরে আমার বন্ধুরা আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। অবশ্যই কিন্তু এই রেসিপি একবার ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। এর মধ্যে আমি কুচানো ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এখানে শেষ করলাম।